হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আনবক্সিং অ্যান্ড রিভিউ করব বাইক ক্লিনার যে মেশিনটা রয়েছে, বাইক ওয়াশার। তো সেটির আজকে আমি আনবক্সিং অ্যান্ড রিভিউ করব। তো প্রথমে বলে নিই, এটি আমি কিনেছিলাম দারাজ অনলাইন শপ থেকে। তো এটির দাম এবং এটি বক্স আনবক্সিং করার পর কি কি পাবেন সব আমি বিস্তারিত বলবো। তো প্রথমে বলে নিই, এটা হচ্ছে মূলত একটি 12 ভোল্টের একটি মোটর দিয়ে এটা সাধারণত জেনারেট হয়। তো 12 ভোল্টের যে মোটরটা, এটার কিন্তু পাওয়ার অনেক, কিন্তু এটা 12 ভোল্ট দিয়ে চলে। আপনি চাইলে 12 ভোল্টের ব্যাটারি দিয়ে এটি চালাতে পারেন, অথবা এটার সাথে একটি চার্জার দিয়ে দেবে, একটি ভোল্টেজ কনভার্টার, যেটা আপনি কারেন্টে লাগিয়ে আপনি 12 ভোল্ট পেতে পারেন। তো এটি কিন্তু এটার সাথেই দিয়ে দেবে। তো আপনি কিন্তু এটাও পাচ্ছেন এটার সাথে, এবং বিস্তারিত আনবক্সিংয়ের পরেই আমরা দেখতে পারবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এবার আমরা এই বাইক ক্লিনারটি আনবক্সিং করব। তো প্রথমেই বক্সটি খোলার পর এর ভিতরে থাকবে বাইক ক্লিনারটি, পাইপের সাথে থাকবে মোটরটি, 12 ভোল্টের মোটর, এবং তার সাথে থাকবে একটি 12 ভোল্ট পাওয়ার অ্যাডাপ্টার বা 12 ভোল্ট পাওয়ার কনভার্টার একটা থাকবে। আপনি চাইলে কিন্তু সরাসরি 12 ভোল্টের ব্যাটারি দিয়েও এটি চালাতে পারেন। তো আমরা এবার এটি খুলে দেখি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাইপটা বেশ লম্বা, আপনি চাইলে পাইপটা জোড়া দিয়ে আরও বাড়াতে পারবেন। এবং এখানে পাইপের সাথে মূলত এখানে রয়েছে স্প্রেয়ারের একটি অংশ, যেটি দিয়ে স্পিডটা বাড়বে, পানির স্পিডটা বাড়বে। ফলে মোটর বাইক বা সাইকেল যে কোনো কিছু আপনি যখন ওয়াশ করতে যাবেন, তখন সেটার ময়লাটা অনেক স্পিডে বা তীব্র গতিতে আসা পানির কারণে সেই ময়লাটা উঠে যাবে। তো এই জন্য এখানে যে পাইপের সাথে মূলত স্প্রেয়ারের একটি অংশ বা স্প্রেয়ারের একটি নজেল লাগানো রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার অ্যাডাপ্টারটা এটার সাথে লাগিয়ে দেওয়া রয়েছে। আপনি চাইলে সরাসরি পাওয়ার অ্যাডাপ্টারটা খুলে মোটরের সাথে সরাসরি 12 ভোল্টের লাইন দিয়ে চালাতে পারেন। তো বিদ্যুৎ দিয়ে বা কারেন্ট দিয়ে চালানোর জন্য এই অ্যাডাপ্টারটি দেওয়া রয়েছে, যাতে সবাই চালাতে পারে। কেননা 12 ভোল্টের ব্যাটারি সবার কাছে থাকে না, তো সব জায়গায় এটা একটি ভেজালের কাজ। তো যাতে সবাই চালাতে পারে বিদ্যুৎ দিয়ে, সেজন্য এখানে রয়েছে একটি পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া। তো এবার আমরা এটা চালিয়ে দেখব, এটার স্পিড কেমন এবং বিস্তারিত সম্পর্কে জানবো। তো চলুন দেখে নেওয়া যাক এটির স্পিড কেমন, তো কিভাবে এটি চালাতে হবে। এটিতে মূলত দুইটি পাইপ রয়েছে, একটি পানি ঢোকার জন্য এবং একটি পানি বের হওয়ার জন্য। তো এবার আমরা এখানে বিদ্যুৎ সংযোগ দিয়ে দেব। দেওয়ার পর একটি বালতির মধ্যে পাইপের একটি মাথা ঢুকিয়ে দিলাম। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটি কিন্তু বেশ স্পিডে এটির পানি বের হচ্ছে। তো এটির পানির যে স্পিডটা সেটা কিন্তু অনেকটাই বেশি। তো সহজেই কিন্তু যে কোনো ময়লা উঠে যাবে বাইকের। তো এটি দিয়ে কিন্তু অনেক ইজিলি আপনি বাইক বা সাইকেল ওয়াশ করতে পারেন। তো এটি দেখতে পাচ্ছেন স্পিডটা কিন্তু অনেকটাই বেশি। তো এটি কিন্তু আপনি চাইলে স্পিডটা বাড়া কমা করতে পারবেন, এবং আপনি চাইলে এটা দিয়ে কিন্তু স্প্রেও করতে পারবেন। যে কোনো গাছে আপনি কিন্তু স্প্রে করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পিডটা একদম লো লেভেল থেকে হাই লেভেল পর্যন্ত বাড়ানো যায়। একদম লো লেভেল যেটা, সেটা দিয়ে স্প্রে করা যাবে, এবং হাই যে স্পিডটা সেটা দিয়ে আপনি বাইক ওয়াশ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইবার না হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই ধরনের আরও টেকনোলজি রিলেটেড ভিডিওস পেতে।